বিজলির বাড়ি বাংলাদেশে ওর বাবা আবার বাংলার লাঠিয়াল বাড়ির একপাশে বাবা মেয়ে মিলে সাড়ে তিন হাত মাটি খুঁড়ে একটা ছোট্ট পুকুরের মতো বাগিয়েছে সেই পুকুরে স্বচ্ছ জলের নাম দেয়া হয়েছে পদ্মপাতার জল মাহারা বিজলির সারাদিন কাটে একা নিজের প্রিয় আকাশে যখন পাগলা হাওয়া ছোটে তখন মনের গভীরেও বুঝতে পারে যে বিধাতা যেন ওকে বলছেন দুঃখিনী দুঃখ করো না মাঝে মাঝে নিজেকেও সেলাই দিদিমণির কাছে যেন টেনে নিয়ে যায় দিদিমণি মীরাবাই তখন বিষণ্ন বিজলিকে অদ্ভুত এক প্রস্তাব দেন ফুল নেবে না অশ্রু নেবে বন্ধু এদিকে এই দিদিমণির জীবনেও আছে অব্যক্ত বেদনা দিদিমণির স্বামী পথের বাপ এক নির্মম মুহূর্তে সেনায় সেনায় টান লাগিয়ে হারিয়ে গিয়েছিলেন তেরো নদী সাত সমুদ্রের ওপারে তবে একদিন এক চিঠি এসেছিল তার নামে তাতে দিদিমণিকে উদ্দেশ্য করে লেখা জেল থেকে আমি বলছি আর এই দেখে মেয়ে অনন্যা দু চোখ যতটা পথ দেখতে পায় ততটা দূরে গিটার কাঁদতে জানে বলতে বলতে হারাতে থাকে দিগন্তে শেষ বেলায় যেন তারায় তারায় শোনা যায় তার অবোধ কণ্ঠের প্রলাপ তুমি জানলে না শুভ জন্মদিন গুরু জেমস ভালোবাসা শ্রদ্ধা এবং সম্মান আপনার জন্য